মেহেদিবাগান ক্লাবের এখন গেটের সামনে চলে এসেছি। এবার ভেতরে ঢুকছি, আর ভেতরে ঢুকে দেখাবো এবছর মেহেদিবাগান ক্লাবের দুর্গাপুজো উপলক্ষে যে ভৌতিক থিমের একটা সিকোয়েন্স তৈরি করা হয়েছে তার ভিডিও। তো একটা অদ্ভুত রকমের একটা ভৌতিক পরিবেশে ফিলিংস পাচ্ছি। তো আমি প্রতি বছর দেখেই থাকি এই মেহেদিবাগান ক্লাবের কালী পুজো উপলক্ষে যে পূজা প্যানেলগুলো তৈরি করা হয় তার ভিডিও আমি দেখে থাকি, কিন্তু দুর্গা পুজো উপলক্ষে আমার এই প্রথম আসা। দুর্গা পুজো উপলক্ষে এই প্রথম মেহেদিবাগান ক্লাব একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি করেছে, আর সেটার নাম হচ্ছে ভুলভুলাইয়া। তো সেই থিমের আদলে একটা ভৌতিক পরিবেশের দৃশ্য দেখাতে আমি এখন এসেছি বর্ধমান শহরে 2025 সালে মেহেদিবাগান ক্লাবে।
মেহেদিবাগান পূজা প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি। একটা প্রথমে ভৌতিক দৃশ্য দিয়ে শুরু হয়েছিল এটা, তো সেই পথটা পার করে এখন একদম পূজা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। আমি যেটা আশা করেছিলাম, ভেবেছিলাম যে পরিমাণ ভিড় হয়েছে সেই পরিমাণ ভিড় দেখে একটা আশা করেছিলাম যে একটা বিশাল কিছু একটা দেখবো, বিশাল কিছু একটা বড় মাপে ভৌতিক পরিবেশের দৃশ্য দেখবো, কিন্তু সেরকম কিছুই দেখতে পেলাম না, কিছুই বুঝতে পারলাম না। আসলে এমন একটা অন্ধকারচ্ছন্ন পরিবেশ করা হয়েছে যে কিছুই দেখা গেল না বা কিছুই বোঝা গেল না, আর সেরকম ভয়ও কিছু লাগছিল না। গত বছরের তুলনায় শ্যামা পুজো উপলক্ষে যে পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছিল মেহেদিবাগান ক্লাবে, সেটা কিন্তু অনেক সাসপেন্সজনিত ছিল, এটা ভালো রকমের পূজা প্যান্ডেল ছিল। তার তুলনায় কিন্তু এবছর যে প্যান্ডেলটা করা হয়েছে সেটা কিন্তু তার তুলনায় কিছুই নয়, অনেক কম উন্নত সম্পন্ন মনে হলো। তো যাই হোক, শ্যামা পুজো উপলক্ষে এই মেহেদিবাগান ক্লাব আবার একটা বড় পূজা প্যান্ডেল করবে আশা করছি। তখন নিশ্চয়ই এখানে আবার একটা বড় ভৌতিক পরিবেশের আমরা দৃশ্য দেখতে পাবো, সেই আশা রাখছি। আর সেই আশা রেখে এখন ঢুকছি মেহেদিবাগান ক্লাবের পূজা প্যান্ডেলের ভেতর। 2026 সালে বর্ধমান শহরের মেহেদিবাগান ক্লাবের দুর্গাপুজো মণ্ডপের থিম ছিল ভুলভুলাইয়া। আর এই ভুলভুলাইয়া থিমের পূজা মণ্ডপটিতে জনপ্রিয় হিন্দি সিনেমা ভুলভুলাইয়া বা লখনৌয়ের বড় ইমামবাড়ার ঐতিহাসিক স্থাপত্যের আদলে একটি প্রাসাদ তৈরি করা হয়েছিল। এই মণ্ডপটির প্রবেশদ্বার এবং ভেতরের অংশ লখনৌয়ের বিখ্যাত বড় ইমামবাড়া বা ভুলভুলাইয়ার অনুকরণে তৈরি করা হয়েছিল। এই মণ্ডপটিতে খিলানযুক্ত প্রবেশপথ আর সূক্ষ্ম কারুকার্য করা পাথরের দেওয়াল ইত্যাদি দেখানো হয়েছিল। এই মণ্ডপটির সবথেকে আকর্ষণীয় দিকটি ছিল এই মণ্ডপটি ঢোকার ঠিক মুখে, ঠিক প্রবেশদ্বারে ঠিক সিনেমার মতো একটি রহস্যময় ভূতুড়ে পরিবেশ তৈরি করা হয়েছিল। আর এই প্রবেশদ্বারটি ছিল একটি সরু গলির মতো, যেটি একটি গোলক ধাঁধার মতো তৈরি করা হয়েছিল। আর সেই গোলক ধাঁধার মধ্যে দিয়ে যখন আমরা এই মণ্ডপে প্রবেশ করছিলাম, তখন একটা ভৌতিক পরিবেশে মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছিল, যেটা খুবই আকর্ষণীয় করে তুলেছিল এই পূজা মণ্ডপটিকে। আর এই ভৌতিক পরিবেশের জন্য 2025 সালে মেহেদিবাগান ক্লাবটি দুর্গাপুজো উপলক্ষে প্রচুর দর্শনার্থীদের আকর্ষণ করে টেনে নিয়ে এসেছিল। ভুলভুলাইয়া সিনেমার আইকনিক বিভিন্ন দৃশ্যগুলো যেমন রাজবাড়ি, ঝাল লণ্ঠন এবং রহস্যময় ছায়ামূর্তি ইত্যাদি ফুটিয়ে তোলা হয়েছিল। এছাড়া সিনেমার পটভূমিতে যে গান বা আবহ সঙ্গীত ব্যবহার করা হয়েছিল, যেমন আমি যে তোমার, এই গানটি মণ্ডপের চারধারে বাজানো হচ্ছিল, যা মণ্ডপের পরিবেশটিকে আরও জীবন্ত করে তুলেছিল। তাই এই ধরনের থিম পূজা মণ্ডপে দর্শনার্থীরা কেবল ঠাকুর দর্শন করেন না, বরং একটি ভিন্ন জগৎ বা গোলকধাঁধায় হাঁটার অভিজ্ঞতাও লাভ করেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন আছি বর্ধমান শহরে মেহেদিবাগান ক্লাবের দুর্গাপুজো উপলক্ষে তৈরি ভুলভুলাইয়া থিমের অনুকরণে তৈরি একটা খুব সুন্দর পূজা মণ্ডপে। আমাদের বলিউডের হিন্দি সিনেমা ভুলভুলাইয়া যেরকম হয়েছিল, সে ভুলভুলাইয়ার যে কক্ষটা বা যে প্রাসাদটা দেখানো হয়েছিল, সেই ভুলভুলাইয়া প্রাসাদের আদলে, সেই থিমের আদলে কিন্তু এই কক্ষটা বা এই ভিতরে মণ্ডপটা তৈরি করা হয়েছে। 2007 সালে ভুলভুলাইয়া সিনেমাটা আমাদের রিলিজ করেছিল গোটা ভারতবর্ষে। তো সেই ভুলভুলাইয়া থিমের আদলে কিন্তু এবছর দুর্গাপুজো উপলক্ষে মেহেদিবাগান ক্লাবে দেখলাম একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলটা দারুণ করেছে বলে বোঝানো যাবে না, খুবই ভালো করেছে। সিলিংটা পুরো কাঁচের করে দিয়েছে, আর পুরো সেই আলো পড়ে রিফ্লেক্ট হচ্ছে, তার জন্য আরও ভালো লাগছে। খুবই দর্শনীয়, দৃষ্টিনন্দনীয় পূজা প্যান্ডেল দেখতে পেলাম 2025 সালে মেহেদিবাগান ক্লাবে। যে ভৌতিক পরিবেশের সৃষ্টি করা হয়েছে সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম উন্নত সম্পন্ন মনে হয়েছে আমার, কিছুটা হাস্যকর টাইপের হয়ে গেছে। গত বছর কিন্তু এর থেকে অনেক ভালো একটা ভৌতিক পরিবেশে আমরা ভিডিও দেখেছিলাম। তো আপাতত এখন আছি মেহেদিবাগান ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেলে। এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে।